আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমি একটু অন্যভাবে শেয়ার করলাম। আর এই ভিডিওটা আমি কয়েকদিন আগেই করে রাখছিলাম, কিন্তু ভিডিওটা আর শেয়ার করি নাই। তাই ভাবলাম যে আজকে এটা শেয়ার করে দেই। আর এখানে এই ভিডিওটা এখন দেখতেছেন, এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও, মানে যেদিন ভিডিও করছি সেই দিন সন্ধ্যাবেলার। আর সন্ধ্যাবেলায় হচ্ছে মিষ্টি আর পাউরুটি হচ্ছে সন্ধ্যার নাস্তা হিসেবে আমরা সেদিন খাইছিলাম, তখন আমি একটু এটা ভিডিও করে রাখছি। আর এখন হচ্ছে তার পরের দিন সকালবেলার ভিডিও। আর সকালবেলায় অনেক সুন্দর রোদ পড়ছিল বারান্দায় এসব গাছের উপরে, তাই দেখে ভাবলাম যে এটা একটু ভিডিও করে রাখি, আপনাদেরকে শেয়ার করা যাবে। তো রোদগুলো দেখতে কিন্তু আসলে ভালোই লাগতেছে, এরকম পাতার উপরে যে রোদ পড়ছে খুবই ভালো লাগতেছিল। আর হালকা হালকা পাখির আওয়াজও আসতেছিল, মানে পাখি ডাকতেছিল। আপনারা হয়তো শুনতে পারতেছেন কিনা সেটা জানি না, তবে তখন সকালবেলায় খুবই ভালো লাগতেছিল এরকম পাখির আওয়াজ আর এরকম রোদ। আর এই যে এটা হচ্ছে মরিচ গাছ, আমি আপনাদেরকে অনেকবার দেখাইছি, তারপরে এটা একটু দেখাই দিলাম। সকালবেলায় হচ্ছে পরিবেশটা খুবই ভালো ছিল। আর এটা হচ্ছে ধনিয়া পাতার গাছ, আর ধনিয়া পাতা এরকম ফুল আসছে, তাই ভাবলাম যে এটা একটু দেখাই। আমি হচ্ছে জানতামই না যে বারান্দায় এরকম ধনিয়া পাতায় ফুল ফুটে আছে। ভিডিও করার সময় মানে এটা দেখছি, তাই ভাবলাম যে এটা মানে আপনাদেরও হয়তো ভালো লাগবে, তাই এটা ভালোভাবে একটু ভিডিও করে রাখছি। তো ফুলগুলো দেখতে কিন্তু আসলে খুবই ভালো লাগতেছে। তো রোদটা হচ্ছে আমাদের অন্য পাশের বারান্দায় খুব ভালোভাবে পড়ছিল, এই পাশের বারান্দায় তেমনভাবে রোদটা পড়ে নাই। তারপরেও গাছগুলো সকালবেলায় খুবই ভালো লাগতেছিল দেখতে। আর এটা হচ্ছে মিষ্টি আলুর গাছ, এটা অনেকবারই আপনাদেরকে দেখাইছি, তারপরও আরেকবার একটু দেখাই দিলাম। এটা আস্তে আস্তে খুব বড় হয়ে যাচ্ছে, আর এটা দেখতেও কিন্তু খুবই ভালো লাগতেছে। আর এটা চলে আসলাম ওই দিন সন্ধ্যাবেলার খাবার নিয়ে। আর সন্ধ্যাবেলায় হচ্ছে এরকম ফুলকপি আর বেগুনি বানানো হয়েছিল, মানে ফুলকপির বড়া আর বেগুনি বানানো হয়েছিল, সেটাই হচ্ছে আমরা সবাই মিলে খাচ্ছিলাম। সন্ধ্যাবেলায় এরকম বেগুনি টাইপের জিনিস বা বড়া টাইপের জিনিস খাইতে কিন্তু আসলে ভালোই লাগে। আর আমার চ্যানেলে এরকম বেগুনির রেসিপি দেওয়া আছে, লিঙ্কটা আমি দিয়ে দিব, আপনারা দেখে আসবেন। আর মিষ্টি দিয়ে যেহেতু ভিডিওটা শুরু করছি, তাই মিষ্টি দিয়েই শেষ করলাম। এটা হচ্ছে রাতের ভিডিও। রাতের বেলায় খাওয়ার পরে আমরা এরকম মিষ্টি মানে খাওয়া শুরু করছিলাম, রসমালাই এটাও আনা হয়েছিল, তাই ভাবলাম যে এটাও আপনাদেরকে একটু দেখাই। তো আজকের ভিডিও আপনাদের হয়তো ভালো লাগছে, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আজকে আমি চলি, আল্লাহ হাফেজ।